আমি না আপনাকে ভালোবাসি। আমি একজন ডিভোর্সি মেয়ে, বাসায় আমার একটা মেয়েও আছে। কি মরে গেল তো আপনার ভালোবাসা? আসলে আপনি প্রতিদিন রাসেল পার্কে আসেন, এখানে বসেন, আমি অনেকদিন ধরে আপনাকে ফলো করতেছি। আর আপনাকে আমার সত্যি অনেক ভালো লাগে, আমি আপনার ভালোবাসা ফেলছি। আর সত্যি বলতে আমি জানতাম না আপনি যে একজন ডিভোর্সি মেয়ে। এখন তো জেনেছেন, আমাকে ভুলে যান। একটা ডিভোর্সি মেয়ে কখনো স্বপ্ন দেখতে পারে না। একটা ডিভোর্সি মেয়েকে সবাই দোষী বলে, আর সত্যি বলতে ভাঙায় না কখনো জল লাগানো যায় না। আমি তো আপনাকে ভালোবেসে ফেলেছি। আপনি ডিভোর্সি মেয়ে নাকি সেটা দেখে নয়, আপনাকে প্রথম দেখায় আমার ভালো লেগে গেছে। সেই ভালো লাগা থেকেই আজকে ভালোবাসা পরিণত হয়েছে। আমি জানি ভালোবাসা সুন্দর, আর আমি যাকে ভালোবাসি সে একটা অসহায় মেয়ে। আমার কর্তব্য এখন তার পাশে থাকা, আর সবকিছু জেনেও আমি আপনাকে ভালোবাসি। কিন্তু আমার একটা সত্য আছে, আমি চাই না আমার লাইফে যে জড়া তাকে কোনো অন্ধকারের মধ্যে রাখতে। আমি চাই আপনি আমার অতীতগুলো সব জানেন। আসলে আমার আম্মু আব্বুর পছন্দ আমার বিয়ে হয়েছিল, বাট আমি রাজি ছিলাম না। প্রায় 1 বছর পর আমি জানতে পারলাম আমার হাজব্যান্ড জিনিস আর সত্য এবং অনেক খারাপ খারাপ কাজে জড়িত আছে। এগুলোর কারণে আমাদের প্রতিনিয়ত সংসারে অশান্তি হতো এবং আমাকে মারধর করতো। তার জন্য আমার ডিভোর্স হয়ে গেছে। এইসব জানি না শুনে যদি আমাকে আপনি মানতে পারেন তাহলে আমি রাজি আছি। আমি আপনার অতীত জানার আগেই আপনাকে ভালোবাসি, আর আপনার অতীত জানার পরেও আমি আপনাকে ভালোবাসি। আর আপনি চিন্তা করবেন না, আপনার মেয়ে যে কথা আমার মেয়ে সেই কথা। আপনার মেয়ের সম্পূর্ণ দায়িত্ব আমি নিব। আর আমি বুঝতে পারছি আপনার কিসের প্রয়োজন, আপনার একটা ভালো মানুষের প্রয়োজন। তাহলে আমরা কি বিয়ে করতে পারি? আমার একটা সত্য আছে, আপনি যদি আমাকে আপনি বলা বাদ দেন তুমি বলেন তাহলে আমি রাজি আছি। আমি তোমাকে অনেক ভালোবাসি।